আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব তিসি ভর্তার মজার একটা রেসিপি, বলা যায় মজার ভর্তার রেসিপি। দেখুন, তিসিগুলো আমি এখানে নিয়েছি, তারপরে নিয়েছি রসুন, তারপরে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পরিমাণটা আপনারা যে যার ইচ্ছা মতো নিতে পারেন। তো এখানে দেখুন, চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি তিসিগুলোকে ভেজে নেব। দেখুন, তিসিগুলোকে দিয়ে আমি অনবরত এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া বন্ধ করবেন না, তাহলে যেহেতু ক্ষুদ্র দানাদার তিসিগুলো পুড়ে যেতে পারে। এজন্য দেখুন, তিসিগুলো ফুটতে শুরু করে দিয়েছে। তিসি অনেকটাই পরিমাণ ফুটে, এজন্য আমি একটা উপরে ঢাকনা ধরে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণ ফুটতে শুরু করে দিয়েছে। যাতে পড়ে না যায়, এজন্য উপরে একটা ঢাকনা ব্যবহার করবেন, তাহলে আর পড়ে যাওয়ার ভয় থাকবে না। তো তিসিগুলো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আরেকটা প্যান চুলোতে বসিয়ে দিয়ে ভেজে নেব এবার কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, ভাজা অনেকটাই হয়ে আসছে। এবার পাটায় বেটে ভর্তাটা আমি করে নেব। পাটায় বাটার ভর্তার স্বাদটাই যেন অন্যরকম। দেখুন, আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো এটা এবার পরিবেশন করার জন্য নিয়েছি। তো বন্ধুরা, যদি আমার এই ভর্তা রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। খোদা হাফেজ।